আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন থেকেই সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক দুই দিক থেকে অস্বস্তি ফিল করতেছিলাম, যার জন্য একজন নিউরো সার্জনের কাছে গিয়েছিলাম। উনি আমাকে বেশ কয়েকটি টেস্ট দিয়েছিল, যেমন সিটি স্ক্যান, এক্স রে পর্যন্ত করাইছে। সিটি স্ক্যান করাইছে বা কিছু ওষুধপত্র দিয়েছে। আমি ওষুধ খাইছি, বাট তারপরেও আমার যে অস্বস্তি ভাবটা এরকম আমার ভিতর থেকে কখনোই যায় নাই। তো লাস্ট এক বড় ভাইয়ের মাধ্যমে আমি মোমিন ভাইয়ের কাছে আসছিলাম। তো উনি আমাকে থেরাপিটা গতকাল প্রথম থেরাপি দেয়। তো থেরাপি দেওয়ার পর আমার মনে হচ্ছিল ও থেরাপি দেওয়ার পরেই মোটামুটি আপনার 30-40% রিকভার করছি। তো আজকে সারাদিন আমি খুব প্রফুল্লভাবেই ছিলাম, এবং আজকে আমার মনে হচ্ছে আমি 50% আমার রিকভার হয়ে গেছে। তো দেখা যাক সামনে আগামী দিনে কি হয়। ধরে রাখেন, হ্যাঁ, চাপ দিয়ে ভিতর দিকে, মানে আমি টান দিব ওটাতে, হ্যাঁ, ধরে রাখেন। এখানে ব্যথা আছে এখন।